আসসালামু আলাইকুম সবাইকে। সুমি মিক্স ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি মাছের রেসিপি নিয়ে। এটিকে সাধারণত বলা হয় মালয়েশিয়ান পাবদা মাছ। আমি জানি না আসলে বাংলাদেশের পাবদা মাছের সাথে কতটুকু মিল এই পাবদা মাছের রয়েছে, বাট এখানে এটাকে মালয়েশিয়ান পাবদা মাছই বলা হয়ে থাকে। তো আজকে আমি এই পাবদা মাছ 1 প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে 1 প্যাকেটে প্রায় 8 থেকে 10টার মতো মাছ থেকে থাকে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বটি ছাড়া ছুরির সাহায্যে বা কাঁচির সাহায্যে আমি এই মাছটাকে ক্লিন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি লেজ কেটে নিয়েছি এবং আশেপাশে যে কাঁটাযুক্ত অংশ আছে তা কেটে নিচ্ছি এবং পেটের ভেতর থেকে যে ময়লাটা আছে সেটাও আমি বের করে নিচ্ছি। তো পুরো একটি মাছ আমি কিভাবে কেচির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি বা কেটে নিচ্ছি সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা যারা দেশের বাইরে আছেন, বটি সাধারণত আমাদের ওইভাবে ইউজ করা হয় না। তো যারা এইভাবে মাছ পরিষ্কার করতে চান তো এইভাবে মাছ পরিষ্কার করতে পারেন। ছুরি এবং কাঁচির সাহায্যে খুব সুন্দরভাবে মাছ পরিষ্কার করা যায়। আমার মনে হয় যে বটির থেকেও খুব বেশি ইজি হয়। আমরা যারা বটি ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না বা হয়ে ওঠে না, তারা এইভাবে মাছগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। তো এই তো দেখিয়ে দিলাম খুব সুন্দরভাবে, খুব সহজভাবে আমি কিভাবে মাছটাকে ক্লিন করে নিলাম এবং কেটে নিলাম। এভাবে আমি সবগুলো মাছকে কেটে নিব এবং তারপরে কিভাবে ধুয়ে নিব সেটারই একটা ভিডিও আমি তৈরি করছি। তো সবগুলো মাছকে আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং ময়লাগুলো ফেলে দিয়েছি। এ পর্যায়ে আমি যেটা করব, এই যে লবণ নিয়ে নিয়েছি, আমি প্রত্যেকটা মাছকে লবণের সাহায্যে সুন্দর করে ধুয়ে কচলে পরিষ্কার করে ক্লিন করে নেব। এতে যেটা হবে, পিচ্ছিল ভাবটা খুব দ্রুত চলে যাবে এবং আমরা সবাই জানি মাছ ক্লিন করতে কিন্তু লবণের ব্যবহারটা অপরিহার্য। তো আমরা এই লবণের মাধ্যমে খুব সহজেই মাছগুলোকে পরিষ্কার করতে পারি এবং গন্ধটা ছাড়িয়ে নিতে পারি। এবং আমার মনে হয় আরেকটু আপনারা সহজ হবে যদি আপনাদের হাতে অ্যাভেলেবেল থাকে লেমন, একটু লেমন দিয়ে আপনি চটকে লেমনটা যদি মাছের উপর চটকে দেন, তাহলে লবণ এবং লেমনের যেই মিক্সচারটা তৈরি হবে সেটাতে খুব সুন্দর একভাবে আপনি মাছগুলোকে ক্লিন করতে পারবেন এবং খুব আর্লি পিচ্ছিল ভাবটা চলে যায়। এখন আমার একটু বেশি কষ্ট হচ্ছে কারণ আমি লেমনটা দিতে পারছি না, অ্যাভেলেবেল নেই আমার কাছে। তো আপনাদের কাছে যারা লেমনটা অ্যাভেলেবেল থাকবে, একটু একটা খোসার মতো নিয়ে আপনারা চটকে দিলে দেখবেন খুব সহজেই পিচ্ছিল ভাবটা চলে যায় এবং গন্ধটাও খুব দ্রুত চলে যায়। তো এই তো আমি ক্লিন করে নিচ্ছি মাছগুলোকে, একটার পর একটা সুন্দর করে ক্লিন করে নিব। সুন্দর করে ক্লিন করে আমি পাত্রে নিয়ে নিয়েছি এবং পানিটা ঝরে ফেলে দিয়েছি। বাকি পানিটা আস্তে আস্তে বের হয়ে প্লেটে বের হয়ে থাকবে। এই যে পরিষ্কার করা সুন্দর ক্লিন মালয়েশিয়ান পাবদা মাছ। এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। আমি সাধারণত মাছ ভেজে রান্না করি না, কারণ খুব জলদি ঝটপট আমি রান্না করে থাকি। কিন্তু এই মাছটা আসলে একটু ভেজে রান্না করলে স্বাদটা একদমই পরিবর্তন হয়ে যায় এবং টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এই ক্ষেত্রে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে কষলে নিচ্ছি, যা আমরা বাংলাদেশিরা করে থাকি। মাছ ভাজার আগে হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে কচলে আমি মাছটাকে ভেজে নেব। আর এই পাবদা মাছে রয়েছে প্রচুর তেল, এত তেল বের হয় যে মানে তেল না দিয়ে ভাজলেও আমার মনে হয় তেল খুব ইজিলি বের হয়ে যাবে। তো আমিও খুব অল্প পরিমাণের তেল নিয়ে নিব এবং সেই তেলে আমি এগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। অলরেডি এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন একটু আস্তে আস্তে করে উল্টে দিব। আমি যে পরিমাণ তেল নর্মালি নিয়েছিলাম তার থেকে অনেক বেশি তেল বেড়ে গেছে, কারণ এই মাছটাতে নর্মালি অনেক তেল বের হয়। মাছ ভাজা হচ্ছে একটা প্যাকেটে, এটা আসলে প্যাকেটজাত করা একটা পাবদা মাছের নিয়েছি আমি। তো একটা প্যাকেটে 8টা মাছ থাকে। এই 8টা মাছই আমি আজকে রান্না করব। মাছগুলো খুবই সুস্বাদু এবং দেখতে মিডিয়াম সাইজের হয়ে থাকে এবং গায়ে খুব একটা মাংস থাকে না, যার কারণে আপনারা একসাথে দুইটা বা তিনটাও খেয়ে ফেলতে পারবেন, এতে গায়ে লাগবে না। তাই আমি সবগুলোই নিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে উল্টে দিব। এক পিঠ ভাজা হয়ে গেছে।
খুব সাবধানের সাথে উল্টাবেন, কারণ তেল ছিটে গায়ে আসতে পারে। অবশ্যই মাছ পাল্টানোর সময় অপোজিট সাইডে পাল্টাবেন, যাতে আপনার গায়ের দিকে তেল ছিটে না আসে, অপোজিট দিকে তেল ছিটে যায়। তাতে যদি তেল ছিটেও যায়, যাতে আপনার গায়ে না লাগে, এদিকে লক্ষ্য রাখবেন। এবং বাচ্চা কাচ্চাকে অবশ্যই অবশ্যই চুলার কাছ থেকে দূরে রাখবেন, কারণ এটি খুব রিস্কি একটি কাজ। হাত পাকা না হলে এই কাজটা আসলে করা অনেকটাই ডেঞ্জারাস হয়ে যায়। তো সেক্ষেত্রে বাচ্চা পাশে আছে কি না অবশ্যই খেয়াল রাখবেন। আর এই আমার মাছ ভেজে না রান্না করার পেছনে এটাও একটা কারণ আছে, যে বাসায় বাচ্চা থাকলে আসলে হুট করে কখন পেছন দিয়ে রান্না করার সময় চলে আসে বলা যায় না। তো ফুটে গায়ে আসে বা তেল ছিটে যায়, এই কারণে আসলে আমি এই রিস্কটা নিতে চাই না। কিন্তু এই মাছটা কেন জানি আমার ভেজেই খেতে ইচ্ছে করছে, এবং ভেজে খাওয়ার স্বাদটা কিন্তু একদমই আলাদা, অনেক ভালো টেস্ট চলে আসে। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি আস্তে আস্তে। দেখেন কত তেল বের হয়েছে। আমি আসলে এত তেল দিয়ে এটাকে ভাজি না, আমি খুব অল্প পরিমাণের তেল নিয়েছিলাম। এখন এটা থেকে এত তেল বের হয়েছে যে আমার রান্নার জন্য কোনো তেল আমি এক্সট্রা ইউজ করব না। এই তেল দিয়েই আমি রান্নাটাকে শেষ করার ট্রাই করব। এবং মাছের ভেতর থেকে বের হওয়া তেল দিয়ে রান্নাটা যদি আমি করি, আমার মনে হয় টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যাবে। দেখুন প্রচুর পরিমাণের তেল বের হয়েছে। এখানে আমার মনে হয় 70% হচ্ছে মাছের গায়ে থেকে বের হওয়া তেল, আর আমি বাকিটুকু নর্মাল সয়াবিন তেল নিয়েছিলাম। তো এই যে আমি কড়াইতে কুচি করে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম আমি চুলাতে। এখন যে তেলটুকু আপনারা দেখেছিলেন, সেই তেলটাই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজে। এটা দিয়ে আমি পুরো রান্নাটা শেষ করব, অন্য কোনো এক্সট্রা তেল আমি নিব না, কারণ এখানে প্রচুর তেল বের হয়েছে। তেলটাকে ফেলে না দিয়ে, মাছের তেল খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। তো এটা দিয়ে আমি রান্নাটা শুরু করছি। এখন আস্তে আস্তে আলতো করে আমি পেঁয়াজটাকে ভেজে ব্রাউন কালার করে নেব। লবণ দিয়েই আমি ভেজেছি, সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে বাকি মশলাগুলো দেওয়া শুরু করব। মশলা দিয়ে দিচ্ছি, আমি আদা বাটা দিয়ে দিলাম। এটা আপনারা অবশ্যই স্বাদ মতো এবং পরিমাণ মতো দিবেন। মাছের পরিমাণ মতো অবশ্যই বুঝেই দিবেন আপনারা কতটুকু দিতে হবে। আমি একটু চিলি পেস্ট দিয়ে নিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে মাছের তেল আছে বিধায় আর খুব দ্রুত মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আর একটু বেশি থাকে, তার কারণে আমি হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা শুকিয়ে আসছে আমার, আমি যে পানিটা ইউজ করছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং চিলি পেস্ট দিয়ে দেওয়ার পরে এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখন দিব জিরা গুঁড়ো। যে জিরা গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি সমস্ত মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। রান্নাটা খুবই সহজ, খুবই ইজি, খুব একটা বেশি উপকরণ লাগে না। আমি আরেকটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে আমি সমস্ত মশলাটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন কষার জন্য ওয়েট করছি। প্রায় কষে এসেছে। আমি একটু চেখে নিচ্ছি লবণের পরিমাণটা কেমন। এই পর্যায়ে লবণের পরিমাণটা একদমই ঠিক আছে, আমার আর এক্সট্রা লবণ দিতে হবে না।
মাছের সাথেও আমি লবণ দিয়েছিলাম, সো আমার আর লবণটা অ্যাড করতে হবে না। আমার মনে হচ্ছে সুন্দরভাবে মশলাটা কষে এসেছে। এখন আমি ভাজা যে মাছগুলো আছে, পাবদা মাছগুলো, সেগুলো দিয়ে দিলাম। একটু আস্তে সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছটা অনেক নরম থাকে। আমি যেই বাটিটার মধ্যে মাছগুলো রেখেছিলাম সেটা দিয়েই আমি পানি দিয়ে দিচ্ছি। নানি, খালা বা দাদিরা আগে দেখতাম এভাবেই কাজগুলো করে থাকে এবং তাদের হাতের রান্না খুবই সুস্বাদু হয়। তো তারই একটি চেষ্টা আর কি। ওই বাটিতে করেই আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি খুব সাবধানে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মাছগুলো এবং মশলাগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ঝোলের জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিব। এই যে আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে মাছগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে সাইজ মতো বসিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। মাছগুলোকে কষে আসার পর্যন্ত ওয়েট করতে হবে। আমি চেষ্টা করছি মাছগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে, তাহলে কুকটা সুন্দর হবে। আমি মাছটার সাথে কিছু টমেটো অ্যাড করব। আমি টমেটোগুলো কেটে নিয়েছিলাম, সেটা আমি দেখাইনি। এখন আস্তে আস্তে আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোর কালারটাও আসবে তরকারিতে এবং টমেটোর টেস্টটাও আসবে, খুবই মজা হবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন এবং এ পর্যায়ে যদি আপনাদের কাছে ধনিয়া থাকে, ধনিয়া পাতা, সেটা আপনি দিতে পারেন। খুব সুন্দর হবে দেখতে এবং গ্রানটাও খুব সুন্দর আসবে। অ্যারোমাটা খুবই সুন্দর আসে সাধারণত। শীতের তরকারিতে ম্যাক্সিমামই বাঙালিরা আমরা ধনিয়া পাতা খেতে খুবই পছন্দ করি। তো আমার কাছে এখন নেই, যার কারণে আমি দিতে পারছি না। আপনারা চাইলে দিতে পারেন এবং কাঁচা লঙ্কা কেটে এ পর্যায়ে দিয়ে দিতে পারেন, খুবই টেস্ট হবে। আমি দিচ্ছি না কারণ আমি অত ঝাল খাই না। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে সবগুলো মিশে গেছে সব কিছু, আমি ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব কুকড হওয়া পর্যন্ত। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ওয়েট করব সব কিছু সুন্দরভাবে কুকড হয়ে যাওয়া পর্যন্ত এবং তরকারিটা কষে আসা পর্যন্ত। তো অনেকক্ষণ পরে আমি ফিরে এলাম। এখন আমি ঢাকনিটা তুলে দেখব কী অবস্থা। আশা করি তরকারিটা হয়ে গেছে। হ্যাঁ, অনেকটাই হয়ে গেছে এবং আমি খুন্তির সাহায্যে না নেড়ে একটু কড়াইটা নেড়ে দিচ্ছি, কারণ মাছগুলো অনেক নরম, ভেঙে যেতে পারে। টমেটোগুলো গলে এসেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। আশা করি আমার এই পাবদা মাছের রান্নাটা আপনাদের খুবই ইজি হবে এবং ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, খুব সুন্দর হয়ে কষে এসেছে আমার তরকারিটা। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে আজকে এই ব্লগটি শেষ করতে যাচ্ছি এবং বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো এক ব্লগে। আসসালামু আলাইকুম।